আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমরা আসছি যশোর জেলা সাতক্ষীরা উপজেলা 7 মাইল গরুর হাট। সুপ্রিয় দর্শক, এই হাটটা প্রত্যেক সপ্তাহে শনিবার এবং মঙ্গলবার বসে। শনিবার বেশ গরু ওঠে। সুপ্রিয় দর্শক, আমরা এখন বেচাকেনা কেমন চলছে হাড্ডিসার গরুগুলো, এই গরুগুলো আপনাদের আমি জানানোর চেষ্টা করব। এই গরুগুলোর কেমন দাম চাচ্ছে এবং কী দামে বিক্রি হচ্ছে। চলুন সুপ্রিয় দর্শক, কথা না বলে আমরা গরুর দাম দর যাচাই করার চেষ্টা করি। একটু ধরি। আসসালামু আলাইকুম ভাইজান, বয়স কেমন হবে গরুটার? 1.5 বছর। বাছুর না কি বকনা? চাচ্ছেন কত? বিক্রি করবেন কেমন হলে? মানে দাম উঠছে 40-42, 52 হলে ছাড়বেন, তাই তো? আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? বয়স কেমন হয়েছে? হ্যাঁ, সমান হয়ে গেছে। চাচ্ছেন কেমন? চাচ্ছেন কত? 52,000। বিক্রি করবেন কেমন হলে? 6,000-7,000। আচ্ছা, ধন্যবাদ ভাইজান। ও ভাই, ভাই কি দাঁত কাটার? দাঁত ভাই 6 দাঁত ভাই। কত হলে ছাড়বেন? ভাই বিক্রি গেছে ভাই। কততে বিক্রি করলেন? ওই ভাই বিক্রি কি কত বেচছেন? কত বেচছেন? 43,000। কিনছে কে? আমি কিনছি। আমি কত এটা? আরেকজন। আসসালামু আলাইকুম ভাইজান, বয়স কেমন? হ্যাঁ, দাঁতিনি। কত হলে ছাড়বেন? 47-48। মানে বিক্রি করার ইচ্ছা আছে 7,000। আর চাচ্ছেন কেমন? 52-53। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, দেখছেন গরু বেচা কেনা চলছে, কোনটা কিভাবে চলছে। আসসালামু আলাইকুম, এটা কত হলে ছাড়বেন? চাচ্ছেন কত? 58। আর বিক্রি করা দাম 56, 2,000। ও আচ্ছা, দাঁত কেমন হয়েছে? কানি চাও না? আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, দেখছেন গরু বেশ বেচা কেনা চলছে। আসসালামু আলাইকুম, বয়স কেমন ভাই গাভীর? বয়স কেমন? ভরা বয়স। কত হলে ছাড়বেন ভাই? 70 হলে চাচ্ছেন কেমন? 82। এ কি বীজ দেওয়া নাকি ভাই? বলতে পারবেন না, কিনে নিয়ে আসছেন না? আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা বেশ কয়েকটা গরু দেখছি যে গাভী গরুগুলো অনেকের বীজ দেওয়া, অনেকের আসসালামু আলাইকুম, কেমন দাম রাখবেন এটা? 60,000। বয়স কেমন হয়েছে? দাঁত হয়ে গেছে না? কি জন্য নেবে ভাই এটা? মানে কি মোটা তাজা করবে? কয় মাসের প্রজেক্ট করবে এটা? 4 মাস। এখন আপনি দাম চাচ্ছেন কত? 65। দাম উঠছে কত? 60 ভাঙতি বলছে। ভাঙবেন না? 2-1,000 মানে 58 হলে ছাড়বেন। সুপ্রিয় দর্শক, এটা দেখছেন বেশ সুন্দর গরু। যারা কিনতে চান অবশ্যই এরকম গরুই কিনতে হয়। আর এই গরুটা খুব সুন্দর, মানে দর্শক আইলে, কাস্টমার আসলে মানে কম বেশি হবে আর কি, তাই তো? আচ্ছা দর্শক, এগুলো বেশ সুন্দর।